ট্রেন থেকে প্রচুর খাঁচাবন্দি পাখি উদ্ধার করলো বন দপ্তর ও আরপিএফ। ঘটনায় দুজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানা গিয়েছে এদিন গোপন সূত্রের খবরের ভিত্তিতে বাগডোগরা স্টেশনে অভিযান চালায় বন দপ্তর। সেখানে গিয়ে কাঞ্চনকন্যা এক্সপ্রেস থেকে প্রচুর খাঁচাবন্দি পাখি উদ্ধার করে বন দপ্তর ও আরপিএফ। রিলায়েবল সোর্স থেকে ইনফরমেশন পেয়েছিলাম কি কাঞ্চনকন্যা ট্রেনে একটা কনসাইনমেন্ট পাখির একটা নিয়ে আসা হচ্ছে। তো আমরা এখন বাগডোগরাতে আমরা ধরতে পেরেছি। তো এখন আমরা দেখছি, ইনকোয়ারি করছি। বেসিক্যালি তো প্রাইম অফিসিতে মনে হচ্ছে এটা তো কোনো ওয়াইল্ড লাইফ প্রোটেকশন একটা স্পিসিসটা মনে হচ্ছে না। আমরা একটা একটা করে আমরা ভেরিফাই করছি। তো আফটার ভেরিফিকেশন আমরা যদি ডকুমেন্টসটা চেক করবো, ওদের পারমিশন লাইসেন্স চেক করবো, তারপরে অ্যাজ পার আমাদের ওয়াইল্ড লাইফ প্রোটেকশনের যা আছে আমরা অ্যাকর্ডিংলি আমরা অ্যাকশন নেবো। তারা তো বলেছে যে কোনো রকম এই জায়গাতে লাইসেন্স নেই, আর এইভাবে কি আনা যেতে পারে? এইভাবে এত ইউজ কোয়ান্টিটিতে? না, ওদের একটা গভর্নমেন্টের একটা প্রেসক্রাইব রুলস আছে, নর্মস আছে, ওটা আমরা দেখবো ওরা ওটা ফলো করেছে কিনা। যদি ফলো না করা থাকলে তারা আমরা অ্যাজ পার রুল আমরা অ্যাকশন নেবো। স্যার, আজকে কে কে আপনাদের অপারেশনে সাথে ছিল? আমাদের বাগডোগরা রেঞ্জ অফিসার আর স্টাফ, ঘোষপুকুর রেঞ্জের স্টাফ, টুকরিয়াদার রেঞ্জের স্টাফ ছিল। কোনটা ব্যান্ড রয়েছে? আমরা তো এখানে নিয়ে এসেছি ভেরিফিকেশানের জন্য, এখনও ভেরিফিকেশান চলছে, লিস্ট হচ্ছে। এখন আমরা এখনও পর্যন্ত যেগুলো ভেরিফিকেশান চলছে এক্সোটিক স্পিসিস দেখতে পাচ্ছি, আর যেগুলো আমাদের ওয়াইল্ড লাইফ প্রোটেকশনের মধ্যে যেগুলো আসবে সেগুলো আমরা সিজ করব। না, এমনি খালি চোখে দেখে কি ওয়াইল্ড লাইফ প্রোটেকশনের কিছু পেলেন বার্ডসের মধ্যে? এখনও অনেক কটা স্পিসিস আছে, যেমন কিছু হয়তো সাইড সেট থাকতে পারে বা অন্য এন্ডেঞ্জার কিছু থাকতে পারে, সেগুলো আমরা দেখছি, ভেরিফাই করছি। সবাই অনেক লার্জ কোয়ান্টিটি আছে, তো ওই জন্য একটু টাইম লাগছে। স্যার, ট্রেনের মধ্যে এইভাবে জেনারেল কামরায় এইভাবে কি বার্ডস আনা যায়? সেটা আমরা তো ঠিক কনফার্ম নই কি, কিন্তু যেভাবে নিয়ে এসছে সেটা তো দেখে তো ঠিক মনে হচ্ছে না, কারণ বাথরুমের ডাব্বায় নিয়ে এসছে ট্রেনের। ওই জন্য ওখানে আমরা কনসার্ন আরপিএফকেও জানিয়েছি, ওনারাও ওর অ্যাকশান নিয়েছেন। আর তারপরে আমরা এটা ভেরিফিকেশান করছি, এটা দেখছি আমরা। আপনাদের ক্রুয়েলটি অ্যাক্টের মধ্যে পড়ে কি এটা? আমরা ওটা অ্যাকচুয়ালি ওটা যেহেতু ট্রেন থেকে আমরা নিয়ে এসেছি, ওনাদেরও আমরা ইন্টিমেশন দিয়েছি এই ঘটনাটা। আর ওনারা ওই যে ঘটনা যেভাবে নিয়ে এসছে করছে, সে তার জন্য ওনারা একটা বলছিলেন যে একটা ফাইন হচ্ছে, সেটা ওনারা আমাকে ইন্টিমেট করবেন। আপাতত যে তিনজনকে আটক করেছেন সেই তিনজনকে কি আপনারা? না, আমরা এখন জাস্ট ভেরিফিকেশান করছি, সব কিছু কমপ্লিট হয়ে গেলে আমরা জানিয়ে দেবো।